নড়াইলের কালিয়া উপজেলার পানিপাড়া গ্রামে কৃষি পর্যটন কেন্দ্র অরুণিমা ইকো পার্ক এখন পাখিদের রাজ্যে পরিণত হয়েছে। প্রতি বছরই এখানে অতিথি পাখি আসে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। ঝাঁকে ঝাঁকে পাখির আগমনে মুখর হয়ে উঠেছে এলাকা। অতিথি পাখির সাথে ভাব জমিয়েছে দেশি পাখিও। বিস্তারিত আজিজুল ইসলামের তথ্য ছবিতে প্রতিবেদন। ফুল নয়, গাছের ডালে ডালে শোভা বাড়াচ্ছে পরিযায়ী পাখি। এ দৃশ্য নড়াইলের পানিপাড়া গ্রামের কৃষি পর্যটন কেন্দ্র অরুণিমা ইকো পার্কের। প্রতি বছরই শীত মৌসুম সহ বছরের ৮ থেকে ৯ মাস বিভিন্ন প্রজাতির পাখির কলতানে মুখর থাকে গোটা এলাকা। প্রতিদিন বিকেলে পার্কের বড় বড় গাছের ডালে বসতে থাকে পাখি। সূর্য যত পশ্চিমের দিকে গড়িয়ে পড়ে পাখিদের আনাগোনা তত বাড়তে থাকে, আর রাত যত গভীর হয় পাখিদের আগমনও তত বাড়ে। পুরো এলাকা জুড়ে চোখে পড়ে বক, হাঁস পাখি, পানকড়ি, শালিক, টিয়া, দোয়েল, ময়না, মাছরাঙা, ঘুঘু, শ্যামা, কোকিল, টুনটুনি, চড়ুইসহ দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির পাখি। এই নয়নাভিরাম সৌন্দর্য দেখতে প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে ছুটে আসছে বহু মানুষ। এখানে প্রচুর পাখি, এখানে আসলে মন ভালো হয়ে যায়। আর যতবারই আসি না কেন মন চায় যে এখানেই থেকে যায়। অগণিত পাখি, এটা যদি কারোর চোখে না দেখানো যায় বিশ্বাস করা যাবে না যে বাংলাদেশের মতো একটা জায়গায় অরুণিমা রিসোর্ট গল্ফ ক্লাবে এত পরিমাণ পাখি আসে। পাখি দেখার জন্য মূলত এখানে আসা। তো ঢাকা থেকে যেটা আমি শুনছিলাম যে এখানে অনেক পাখি আসে, তো যতটা শুনছি তার চাইতে অনেক বেশি পাখি আমি এখানে এসে দেখছি। অরুণিমা ইকো পার্কের ম্যানেজার বলছেন, এই এলাকায় পাখি শিকার নিষিদ্ধ। যারা পাখি প্রেমী এবং যারা প্রকৃতি প্রেমী আছেন তাদেরকে আমন্ত্রণ জানাবো যে আমাদের রিসোর্টে ভ্রমণ করতে আসুন এবং রিফ্রেশ হয়ে যান। সরকারি ভিক্টোরিয়া কলেজের অধ্যাপক বলছেন, 10 বছর আগে শীত মৌসুমে জেলার বিভিন্ন এলাকার খালে বিলে ও জলাশয়ে অতিথি পাখির বিচরণ দেখা যেত। কালের আবর্তে তা হারিয়ে গেছে। পাখিদের বসবাসের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে পাখি শিকার বন্ধে যে আইন আছে তা সব জায়গায় যথাযথ প্রয়োগ করতে হবে। প্রত্যেকটা মানুষকে মনের দিক থেকে সচেতন হতে হবে এবং পাখির প্রতি যত্নশীল হতে হবে, আর পাখিকে অবশ্যই ভালোবাসতে হবে। আর এটা না করলে আমরা আসলে এই পাখিগুলোকে রাখতে পারবো না। ৬২ একর এলাকা জুড়ে বেসরকারিভাবে গড়ে উঠেছে কৃষি পর্যটন কেন্দ্র অরুণিমা ইকো পার্ক। ফারদিন নীরব, ৭১।